এটা ভেতরের যে ইগুলি সেটা ফুল নন স্টিক, কাঁচের প্লেট পাবেন, একটা গ্রিল করার জন্য রড পেয়ে যাবেন। এটা ভেতরটা হলো নন স্টিক কোটেড, হালকা ময়লা টয়লা পড়ছে, হালকা ক্লিন দিবেন, মুছা হয়ে যাবে। আসসালামু আলাইকুম গাইস, শীত তো চলে আসছে, খাবার দাবার গরম করা যে ঝামেলা চলে আসছে সেটা কি বলবো। এখন দেখি নিউ আজমিরিতে আসছি, বিলাল ভাইয়ের কাছে যাই। বিলাল ভাই আজকে দেখি ওভেনের প্রাইসটা কি বলে, সবসময় আগুন প্রাইস দেয় ভাই। নিউ আজমির মানে আপনি নিউ আজমিরিতে তো ছিলেন ভাই। ও আচ্ছা, এখানে পুরোটা নিউ আজমির? পুরোটা নিউ আজমির এন্টারপ্রাইজ ভাই। আরে খাইছে কারণ ভাই। আমাদের নিউ মার্কেটের মধ্যে সবচেয়ে বড় সফল নিউ আজমির এন্টারপ্রাইজ। ভাই আমি ভাই শীতের মধ্যে তো ভাই খাবার দাবার গরম করা খুব ঝামেলা, এবং বাসায় তো মা বোনরা থাকে, তো তাদেরও বেশি ঝামেলা হয়ে যায়। তো এখন ওভেনের প্রাইস আপনি যেই প্রাইস দেন সবাই আগুন প্রাইস, মানে ভাই এর চেয়ে কমে কেউ দিতে পারে না। তো আজকে ওভেনের প্রাইসটা সেম দিবেন ওরকম? ভাই আগুন তো আগুনই সর্বটাইম। আচ্ছা। আগুন তো আর আপনার নরমাল হবে না। আগুন যদি কমও থাকে সেটা আগুন, আর বেশি থাকলেও আগুন। আচ্ছা। আর আমার অফার সর্বটাইম আপনাদের কাছে থাকবে ওকে, আগুনের মতোই। আজকে মনে করেন যে অস্থির কিছু ওভেন দেখতে পাচ্ছেন ভাই এখানে। এই জায়গায় কি ওভেন নাই, কারণ সবটাই তো বিশাল বড়, সব ওভেনই আছে আমার। মানে এটা তো আমি রাখলাম, দেখলাম কতগুলি রাখলাম। আচ্ছা। এরপরও ভাই আমি জায়গার স্বল্পতার কারণে আমি দেখাতে পারতেছি না। মানে এত বড় সব তাও জায়গা নেই। জায়গা নাই ভাই। কিভাবে দেখেন তো, আপনি নিজে দেখেন, এই মাথাতে নিয়ে ওই ভাই, মাথা পর্যন্ত সব কাহিনী দোকান। দেখেন, কি আমার অস্থির কিভাবে আমি অবস্থা। ই করবো? মানে- যা চান সবই তো আছে ভাই। Okay. মানে আমার আর মাথা কুলাইতেছে না, যে আমার মনে হইতেছে আরো বড় নিতে হবে। আচ্ছা ভাই, এখন প্রাইস গুলো বলেন আমাদের, আচ্ছা, মডেল গুলো প্রাইস গুলি বলি। সর্বপ্রথম কথা বলি যে ভাইয়ের সামনে কলম শীত এসে পড়তেছে, যেটা আপনি বলছিলেন। শীত এসে পড়তে আসছে? আসছে, শীত এসে পড়ছে। তো শীতের কারণে কলম আমরা অনেক টাইমে অফিসে যাই, তখন আমরা কলম খাবারটা খেয়ে যেতে পারি না, কারণ শীতের সময় আমরা সকালে উঠতে পারি না। আর যদি আমরা ভাবি কিংবা মায়েরা রান্না করে রাখেন, আমরা নিজেরাই গরম করে খেয়ে নিতে পারবো। Exactly. কিংবা আমাদের অফিসে একটা ওভেন রেখে দেবো, আপনার শীতের সময় কলম খাবারটা ঠান্ডা হয়ে যায়, তখন খাওয়া যায় না। এটাতে আপনি নর্মালি একটা করবেন, গরম হয়ে যাবে। ঠিক আছে। আর এখানে আপনি কি কি করতে পারবেন সেটা আমি বলে দিই। এখানে আপনার গরম করার যেমন আছে ভাইয়াদের জন্য, কিংবা বাসাবাড়ির জন্য যেমন আছে, তেমন কমার্শিয়াল ভাবে আপনারা কনভেনশন সহ আপনারা ওভেন নিতে পারবেন। আচ্ছা। কারণ এখানে ব্র্যান্ড আছে হলো আপনার শার্পের আছে, স্যামসাং আছে, প্যানাসনিক আছে, আচ্ছা। মিয়াকো আছে। সব পপুলার যে ব্র্যান্ডগুলি, সেই ব্র্যান্ডগুলি রাখার চেষ্টা করছি। Okay. অনেকে নন ব্র্যান্ড নিয়ে ভিডিও করে ভাই, আমার এরকম ভিডিও না। আমি 10টা না, একটা বিক্রি করব, ওই কাস্টমার দিয়ে 10টা কাস্টমার পাবো, এরকম আমার থিওরি থাকে। এক্স্যাক্টলি। আর এখন আসেন, সর্বপ্রথম বলি যাদের ছোট্ট ফ্যামিলি তারা হলে 20 লিটারটা। এটা তো হলো আপনার সম্পূর্ণ ডিজিটাল। এটা ওয়াট হলো 900 ওয়াটের। আপনার এটা হলো আপনার ধরেন 5-7 জনের ফ্যামিলি, তারা এটা ইউজ করতে পারবেন, জাস্ট গরম আর রান্না করতে পারবেন। এটা হলো আপনার 20 লিটারের, যাদের ছোট ফ্যামিলি। এটা পড়বে যে কোনো, এখন বর্তমান প্রাইস হলো আপনার 9500 টাকা, কিন্তু আমরা 9500 টাকা রাখতেছি না, মাত্র রাখতেছি 8000 টাকা ভাইয়া। Okay, যারা 8000 নাকি টাকা। আপনার ভিডিও দেখবে তাদের জন্য এটা 8000 টাকা। ঠিক আছে, এরপরে আসেন আপনার যে 23 লিটার ভাইয়া। 23 লিটারের মধ্যে এটা আপনার ফুল ব্ল্যাক এবং দেখতে কলম স্মার্ট। এটা ভেতরের যে ইগুলি সেটা ফুল নন স্টিক। এটার সাথে পেয়ে যাবেন একটা কাঁচের প্লেট পাবেন, একটা গ্রিল করার জন্য রড পেয়ে যাবেন। এটাতে গরম রান্না এবং গ্রিল করতে পারবেন। হ্যাঁ, এটা ভেতরটা হলো নন স্টিক কোটেড, হালকা ময়লা টয়লা পড়ছে, হালকা ক্লিন দিবেন, মুছা হয়ে যাবে। এটা প্রাইস ভাই? এটা হলো আপনার প্রাইস পড়বে ভাই আপনার জন্য, আচ্ছা ঠিক আছে, এটা 13,500 টাকা রাখি। ঠিক আছে ভাই? 13,500 ঠিক আছে না? 13,500 ভাই। 13,500 তো আমার সবার জন্য ঠিক আছে, কিন্তু আমার জন্য কত? দাঁড়ান ভাই, আগুন তো আগুনই। এটা মাত্র রাখতেছি 13,500 না, 2,500 টাকা ডিসকাউন্ট, 11,000 টাকা ভাই। 11,000 টাকা? 11,000 ভাই টাকা। বুঝেন, আবার আসলে দিবেন তো? 11,000 না, জান 10,000 টাকা। আপনি যেহেতু বললেন 10,000 টাকা। 10,000 টাকা? 10,000 টাকা আসলে দিবেন তো? ভাই, যারা লুফে নিতে চাচ্ছেন, আমার যত অল্প, খুবই অল্প সীমিত আছে, তারা নিয়ে নেন। এরপরে যদি দাম বেড়ে যেতে পারবে, শীত আসলে কলম সবকিছু এই ওভেনের দাম বাড়ে। রাইট রাইট। তারপর এরপরে আসেন 30 লিটারের মধ্যে। 30 লিটারের মধ্যে দুইটা মডেল আছে। একটা হলো এই মডেল, আর একটা হলো আপনার একটু এল শেপে, আচ্ছা, আচ্ছা, আর এটা টি মডেল। এই দুইটা যেটাই নেন আপনার, এটা পড়বে হলো আপনার 12,000 টাকা। এটাও পড়বে 12,000 টাকা। আচ্ছা। এটা মিয়াকোর কত লিটার দেখাইলাম? মিয়াকোর হলো আপনার 20 লিটার, 23 লিটার, 30 লিটার। এটার প্রাইস হলো 12,000 টাকা। সেম 25 লিটার আছে, 25 লিটার দাম পড়বে হলো আপনার 10,500 টাকা। ও ওয়াও। তারপর এরপরে আপনি আসেন এই সেম ফাংশনের মধ্যে প্যানাসনিক ভাইয়া। ও wow। এটা 20 লিটার এবং 25 লিটার হয়। এটা হলো শোরুম রেট হলো আপনার 11,500 টাকা 20 লিটারের দাম। যে কোনো শোরুমেতে নেবেন আপনি 2000 টাকা ডিসকাউন্ট, 9,500 টাকা ধামাকা প্রাইস। তারপরে 25 লিটার আসেন, এটার দাম হলো 15,500 টাকা শোরুম রেট। আপনি ওটা হলো 3,500 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট,
12,500 টাকা। আচ্ছা, এটা এরপরে আছেন সেম সিস্টেমের আপনি এটা 20 লিটার স্যামসাং এর 20 হয়। Samsung? হ্যাঁ ভাই স্যামসাং Wow. অফিশিয়াল কলম, বারকোড দেওয়া আছে সবকিছু, স্ক্যানার, এটা মালয়েশিয়ান, সবকিছু কোয়ালিটি ফুল। আচ্ছা। এবং এটা 20 লিটার এবং 23 লিটার। আচ্ছা। 20 লিটারের দাম পড়বে হলো আপনার 8,800 টাকা। আচ্ছা। আর 23 লিটারের দাম পড়বে 9,800 টাকা। বিলাল ভাই আপনার কাছে মানে এত কম প্রাইসে পাই বলি কি এত কাস্টমার পান আপনি? ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভাই, আপনারাই তো দোয়া করেন, এই জন্যই তো ভাই আমার কাস্টমার গুলো এত আসে। কম দামে আসলে অন্যান্য শপে তো এগুলো আর মানে আপনার থেকে 2-3 হাজার বেশি নেয়। সবাই বেশি রাখবে, কারণ আজমির এত বড় কেন দোকান হয়েছে ভাই, আপনাদের দোয়াই তো সব। আলহামদুলিল্লাহ। তারপরে আসেন এটা হলো আপনার গেল মাইক্রো ওভেন। এরপর শার্পের মাইক্রো ওভেনের মধ্যে আসেন শার্প। কোন ব্র্যান্ড নাই আমার সব কাছে brand রাখছে ভাই। একসাথে। এটা হলো 72 মডেল, এটা হলো 75 মডেল। আচ্ছা। এগুলো একটু রেঞ্জ, আপনাকে যে রেঞ্জটা পড়তেছে এখন বর্তমানে রেঞ্জের থেকে অনেক কম। ভাই এখন কিন্তু একটু দাম বাড়ছে, এগুলোর একটু দাম বাড়ছে। এটা এখন পড়বে হলো আপনার 15,500 টাকা, যে কোনো শপের থেকে যাবেন। আমার থেকে মাত্র 13,500, দুইটা যেটাই নেন। আচ্ছা। 72 75 দুইটা যেটা নেন 13,500। 13,500। এরপর আসেন আপনার কনভেনশন। হ্যাঁ। ভাইয়া শুধু মাইক্রো ওভেন দিয়ে না, অনেকে ইলেকট্রিক ওভেন নিয়ে সেটাতে প্রতারিত হচ্ছে, যে মাইক্রো ওভেন বলে বিক্রি করতেছে। এটা মাইক্রো ওভেন প্লাস কনভেনশন। এইটা এই যে দেখেন, একটা, দুইটা, তিনটা, 1 2 3। আচ্ছা। স্যামসাং এবং শার্প। এটা হলো 43 লিটার, এটা 32 লিটার, আর আছে 25 লিটার। ভাই লুকটা দেখেন, আপনারা ব্র্যান্ডেড জিনিস কিনলে কিন্তু বুঝতে পারবেন এটা ব্র্যান্ড। ঠিক আছে, ব্র্যান্ডই ভাইয়া, Brand. এগুলো সব অফিশিয়াল ভাইয়া, ঠিক এগুলো আছে। সব অফিশিয়াল। সো এটা প্রাইস কত ভাই? ভাই 25 লিটার, এটা সেম 25 লিটার দাম পড়বে হলো আপনার 18,500 টাকা। যে কোনো শপে যাবেন, আমাদের কাছে হলো শোরুমে কলম 18,500 ভাই। শোরুমে 18,500। 18,500। আপনাদের শপে কত? আমাদের শপে মাত্র পড়বে 16,000 টাকা, 16,500 টাকা। 16,500 500 টাকা। আর এটা 32 লিটার, 32 লিটারের দাম হলো আপনার 21,500 টাকা। ভাই সেক্ষেত্রে শোরুমের গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে? সেম ভাই, এইগুলির সাথে প্রত্যেকটার সাথে আপনি 5 বছর করে সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। ওকে। আর আমি বলতে পারি যে কোনো অফিস বলেন, বলেন, যেটা বলেন, শোরুম বলেন, সবার থেকে ফার্স্ট সার্ভিস আমার। থ্যাংক ইউ। কারণ আমার নিজস্ব সার্ভিস সেন্টার আছে ভাই। নিউ আজমির নিউ মার্কেটে ঢুকবেন, আর নিউ আজমির এন্টারপ্রাইজ সার্ভিসিং সেন্টার চিনি। বুঝছি। আমার কোম্পানির কাছে যেতে হয় না। আচ্ছা। এটার দাম পড়বে হলো আপনার 32 লিটার দাম হলো আপনার 21,500 টাকা হলো যে কোনো শপে। আমার কাছে পাবেন মাত্র 19,000 টাকা। আচ্ছা। এরপরে আসেন 43 লিটার ভাই, বিগ ফ্যামিলি যাদের বিগ সাইজ, এটা এখন বর্তমানে রেট হলো আপনার 28,500 টাকা, কিন্তু আমি রাখতেছি 26,000 টাকা মাত্র। 26,000 টাকা? 26,000 টাকা মাত্র। আচ্ছা, আর এটা ভাই? এটা ভাই আপনার যেটা স্যামসাং এর ভাই, স্যামসাংটা আপনি আমার একটু বাড়াই দিয়েন, কারণ স্যামসাং তো আপনি 25,000 টাকা দিবেন, তাই না ভাই বলেন? হ্যাঁ, ইদারিং ভাই 1 মাস আগে ভাই আমি নিজে কিনছি ভাই 24,000 টাকা। আপনি বিশ্বাস করেন কি না? তাই নাকি? 24,000 টাকাতে কিনছি ভাই। এখন কত? এখন আপনাকে ধামাকা প্রাইস বলেন। ধামাকা প্রাইস, ধামাকা 20,000 টাকা। 20,000? 20,000 বইলা লিছি ভাই। কোনো আরই নেকা। আচ্ছা। প্রত্যেকটার সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 1 2 3 আর 25 লিটার 4। এটাতে কেক, বিস্কিট, পিজা টিজা, বেকারি আইটেমে যা চান, যদি না হয় আমারটা আমাকে ব্যাক করে দিবেন। ওকে, থ্যাংক ইউ আমারটা সো আমাকে মাচ। ব্যাক করে দিবেন। ভাই আপনাদের শপে যারা আসতে চায়, আপনার সাথে দেখা করতে চায়, তাদের জন্য অ্যাড্রেস বলেন। তাদের জন্য অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট 3 নাম্বার গেটে এসে আমাকে ফোন দিলে আমার লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসতে পারবো। আরেকটা হলো ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিস গেট 16 নাম্বার গলি 369 370 নাম্বার শপে আসলেই আপনারা নিউ আজমির এন্টারপ্রাইজ। ওকে, সো ভিউয়ার্স, যারা আসলে এরকম কনভেনশন এবং যারা ওভেন কিনতে যাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিও আশা করি এবং বেটার হয়েছে। এছাড়া কলম আমার কাছে সকল ব্র্যান্ডের ওভেন পাবেন। আমি তো ভাই সব রাখতে পারতেছি না, কারণ শো দেখাতে পারছি না। আপনি আমার শপে যখন আসবেন তখন সব খুলে ওপেন করে দেখাতে পারবো ইনশাআল্লাহ। থ্যাংক ইউ সো মাচ। সো ভিউয়ার্স, যারা কম টাকায় ভালো মানের ব্র্যান্ডের কিছু ওভেন কিনতে যাচ্ছিলেন, আশা করছি আপনার ভিডিও থেকে আপনি উপকৃত হতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত এবং প্রবাসী ভাইরা যেখান থেকে দেখছেন না কেন, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। খুব সহজে আপনার বাসা বাড়িতে এগুলো হোম ডেলিভারি চলে যাবে। সো আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।